মহাকাশে LVM-3 রকেটকে সাকসেসফুলি লঞ্চ করে আবারও ইতিহাস সৃষ্টি করলো ইসরো। একটা দুটো নয়, একসাথে 36টি স্যাটেলাইট লঞ্চ করে পুরো বিশ্বকে আরও একবার চমকে দিল ইসরো। ব্রিটেনের একটি কোম্পানি OneWeb India 2 মিশনের অধীনে ইসরোর রকেট লঞ্চটির উদ্যোগ নিয়েছে। এই রকেটটি শ্রীহরিকোটার সতীশ ভবন মহাকাশ কেন্দ্র থেকে লঞ্চ হয়েছে, যার ওজন 643 টন এবং হাইট 43.5 মিটার, যেটা এখনো পর্যন্ত ইসরোর সব থেকে ভারী রকেট। পুরো বিশ্ব ইসরোর এই সাফল্যকে এক উচ্চতার শিখরে দেখছে, যা প্রতিটি ভারতবাসীর কাছে একটি গর্বের বিষয়।